नमस्कार बातरी ले स्वागत स्टुडियोत मैं गीताश्री बाक्सार निमुआत मुख्यमंत्री सर्बानंद सोनोवाले निर्वाचनी प्रचार चलाइछे बीटीसी निर्वाचनर प्रचार अब्याहत आछे एखन विशाल जनसभात अंशग्रहण करिछे मुख्यमंत्री गराकिये आरु बीटीसी निर्वाचनत बीजेपी भोट दियार बाबे आह्वान जनाइछे पुनपटिया सम्प्रचार लै जाम आपोनालोकक बाक्सार निमुआ अंचलिया निमुआत मुख्यमंत्री सर्बानंद सोनोवालर एक विशाल निर्वाचनी प्रचार सभा विशाल जनसभात अंशग्रहण करिछे मुख्यमंत्री गराकिये और बीटीसी निर्वाचन बीजेपी भोट दियार आह्वान जानाइछे अंचल माननीय प्रधानमंत्री डांगरिया माननीय गृहमंत्री डांगरियार विशेष तत्परता जी बीटीआर चुक्ति स्वाक्षरित चुक्ति आगंतुक दिन आखरे आखरे पालन करी अंचल राइजक मर्यादा सहकारे उन्नयन दिशा आगुआई निम प्रतिश्रुति दिवर बाबे मैं आज आपनालोकर सम्मुख थियो होइछो प्रामसधा राइज आगंतुक निर्वाचन मुक्त स्वच्छ और निकाह हब कोनोए भय खाब नालागे मुक्त माने आपनालोके निर्वाचन अंशग्रहण करक और भारतीय जनता पार्टीक आपनालोके भोट दियक पदुमर छबित भोट दि आपनालोकर परियालर भविष्यत उज्जवल करि तुलक कारण बीजेपीए सरकार गठन करी जी दृष्टान्तमूलक परिवर्तन भारतवर्षर बुकुत दांगी धरिले माननीय प्रधानमंत्री नरेन्द्र मोदी डांगरियार नेतृत्व जो चमु छय बसरिया कार्यकाल कन्याकुमारी काश्मीर लेके अरुणाचल प्रदेश गुजरात लेके भारतवर्षर बुकुत बसबाश करा सरु बर सकलो जाति जनगोष्ठी भाषा भाषी धर्मवाली लोकक माननीय प्रधानमंत्री डांगरियाए सबका साथ सबका विकास सबका विश्वास नीतिरे आज ऐक्यबद्ध करी भारतवर्षक विश्वर अन्यतम श्रेष्ठ राष्ट्र हिसाब से गढ़ दियार दिशत दृढ़तार आगुआई निसे और यार बाबे आज भारतवर्षर बुकुत बसबाश करा प्रतिटो श्रेणी जनसाधारणक विभिन्न आँचनी द्वारा आर्थिक भावे सबल रूप दी आज प्रतिटो जनगोष्ठीक सामाजिक मर्यादा प्रदान करी स्वाधीन भारतवर्षत जियाई थकार एटा शक्तिशाली वातावरण प्रदान करिछे गतिके हेबाबे आज भारतवर्षर जनताए माननीय प्रधानमंत्री डांगरियार ऊपरत अगाध आस्था और विश्वास राखी सम्पूर्णतः सहयोगिता आगबढ़ाइछे अहमार बुकुत ए बीटीआर अंचलत जिमान सम्पद सम्भावना शक्ति आछे इयाक उज्जीवित करार दायित्व आगंतुक दिनत भारतीय जनता पार्टीए निष्ठारे ग्रहण करिब आरु आमि आपनालोकक सरकार गठन करार लगे लगे भारतवर्षर बुकुत अन्यतम गुरुत्वपूर्ण अंचल हिसाबे एई चारिखन जिलाक आमि गढ़ दिम शिक्षा क्रिया संस्कृति उद्योग विज्ञान प्रजुक्ति सकलो क्षेत्रते यातायात जोगाजोग विभिन्न धरणर अनुष्ठान प्रतिष्ठान एई चारिखन जिलात प्रतिष्ठा करि एई चारिखन जिलात बसबाश करा प्रतिटो जाति जनगोष्ठीक मर्यादा सहकारे उन्नयन दिशत आगुआई नियार दायित्व आमि शतकरा एश शतांशरे पालन करिम पूर्वर सरकारे एइबिलाक काम करिब नोवारिले कारण तेखेतसकलर समाजखनर प्रति आन्तरिकता नासिल ए अंचल राइजर उन्नयनर प्रति आन्तरिकता नासिल हेबाबे ए अंचल राइजर मजत एटी अभियोग उठिछे पूर्वर सरकारर विरुद्धे जे इयात जिमान बिलाक पुजि केन्द्र राज्य सरकार तरफर परा उन्नयनर बाबे प्रदान करा होइछिल हेइ पुजि बिलाक ए अंचल राइजर उन्नयनर बाबे हद बिबहार नहल किन्तु परम श्रद्धा राइज मैं आपनालोकक निश्चयता दिछो बीजेपी सरकार गठन करार लगे लगे ए अंचलत सुशासन व्यवस्था प्रतिष्ठा हब दुर्नीतिमुक्त पीटीआर गठन करा हब आरो विकसित पीटीआर गठन करा हब आरो यात बसबास करा प्रतिटो सम्प्रदाय लोके सन्मान सहकारे
মর্যাদা সহকারে উন্নয়নের সকলো ধরনের সা সুবিধা লাভ করবলে সক্ষম হব। আপনার নিরাপত্তা বিজেপির দায়িত্ব, আপনার মর্যাদা বিজেপির দায়িত্ব, আপনার উন্নয়ন বিজেপির দায়িত্ব। গতি সেইভাবে মই আজি আপনার ওর প্রার্থনা জানাবলে আইছো, পরম শ্রদ্ধা রাইজ, আপনাদের বিজেপিক সুযোগ দিয়ক, বিজেপিক সুযোগ দিয়ক, আর আপনাদের উন্নয়নের জখলা দুপত দুপে ভগাবলে আপনাদের সুযোগ লক। আপনাদের জীবন সম্পত্তি নিরাপত্তা দিয়ার দায়িত্ব বিজেপি সরকারে শতকরা 100% ল নিশ্চিত করব। গতি আপনাদের আগন্তক দিন নিজের পুত্র কন্যাক কর্মসংস্থাপন দিয়ার বাবে, প্রতিগী মহিলার উপার্জনের ক্ষেত্র স্বাবলম্বী হওয়ার বাবে, প্রতিগী খেতিয়কক মর্যাদা সহকারে খেতি পথার আত্মনিয়োগ করার বাবে বিজেপি সরকারে সকলবিল সা সুবিধা আপনার প্রদান করব। এই চারিখন জেলাত বসবাস করা প্রতিটি পরিয়ালক আগন্তক দিন অর্থনৈতিকভাবে সবল করার বিজেপি সরকারের প্রধান লক্ষ্য হব। যুবক যুবতী ছাত্র ছাত্রী সকলরে উন্নয়নের দিকত সরকার তরফের উল্লেখযোগ্য পদক্ষেপ গ্রহণ করা হব। গতি পরম শ্রদ্ধা রাইজ, আপনাদের এটি একটা সুবর্ণ সুযোগ লাভ করেছে, এই সুযোগ আপনাদের সদ্ব্যবহার করক। অহা 7 তারিখে এই অঞ্চলের নির্বাচন অনুষ্ঠিত হব, আপনার শতকরা 100% জনে আপনাদের ভোটকেন্দ্রত গই পদুমর ছবিত ভোটটি দি আপনার ভবিষ্যৎ উজ্জ্বল করে তুলক। ইয়ার ছাত্র ছাত্রী সকলের বিনামূলিয়া পাঠ্যপুথি, বিনামূলিয়া নামভর্তি, বিনামূলিয়া ইউনিফর্ম, বিনামূলিয়া জলপানি, এই সকলবিল আগন্তক দিন নিশ্চিতভাবে বিজেপি সরকারে এই অঞ্চলের ভবিষ্যৎ নির্মাণ করার শক্তিশালী পদক্ষেপ গ্রহণ করব। কারিকরী শিক্ষানুষ্ঠান গড় দিয়ার উপরও কৃষি বিজ্ঞান প্রযুক্তি এই দিকটো উল্লেখযোগ্য অনুষ্ঠান প্রতিষ্ঠান এই চারিখন জেলাত গড় দিয়া হব। এই অঞ্চলের রাইজর যাতে কোনো পরিয়াল ভূমিহীন হয়ে না থাকে তার বাবে ভূমি অধিকার রাইজক প্রদান করা হব। কেবল আমার প্রধান লক্ষ্য হব যে আমি সকলো সম্প্রদায় লোকে মিলাপ্রীতিরে কঠোর পরিশ্রমের দ্বারা এই অঞ্চলক এই হারুয়া পথারের উৎপাদন শক্তি বৃদ্ধি করে আমি আমার স্বাবলম্বী হওয়ার যাত্রা আমি সুদৃঢ় করে তুলিম। গতি বিজেপি নেতৃত্বাধীন যখন বর্তমান রাজ্য সরকার আছে, এই সরকারখনে অসমৰ বৰাক ব্ৰহ্মপুত্ৰ পাহাৰ ভৈয়াম সকলো অঞ্চলৰ ৰাইজৰ সমন্বয়ৰ বাবে যোৱা 4.5 বছৰ যিখিনি দৃষ্টান্তমূলক পদক্ষেপ গ্ৰহণ কৰিছে, ইয়াৰ ফলত আজি অসমৰ বুকুত বিভিন্ন সম্প্ৰদায়ৰ মাজত সমন্বয় সদ্ভাৱনা আন্তৰিকতা গঢ় লৈ উঠিছে। আমি সকলোৱে জানো যে মিলাপ্ৰীতিৰে যদি আমি আমাৰ ভৱিষ্যৎ গঢ় দিয়াৰ বাবে পৰিশ্ৰম কৰোঁ তেতিয়াহ'লে আমাৰ ভৱিষ্যৎ নিশ্চিতভাৱে উজ্জ্বল হ'ব। সংঘাত নহয় সমন্বয়, গতি সেইভাবে বড়ো জনগোষ্ঠীর লগতে অন্যান্য জাতি জনগোষ্ঠীর স্বাভিমান রক্ষা করার দায়িত্ব ভারতীয় জনতা পার্টিয়ে নিষ্ঠায় পালন করব। ইয়াত প্রতিটি জনগোষ্ঠীর কৃষ্টি সংস্কৃতি সুন্দরভাবে সংরক্ষণ করা হব, ভাষা সাহিত্যর উন্নয়নের বাবে বলিষ্ঠ পদক্ষেপ লওয়া হব, আর কোনোয়ে যাতে ভয়ত দিন কটাব নালাগে তার বাবে সম্পূর্ণরূপে একটা সুন্দর শক্তিশালী শান্তিপূর্ণ গণতান্ত্রিক বাতাবরণ ইয়াত গড় দিয়া হব। আর সকল কাম বিজেপি সরকারে রাইজক আস্থার বিশ্বাসত লৈ করিব, সকলকে আস্থাত লওয়া হব, সকলের লগত আলাপ আলোচনা করা হব। ইয়াত থাকা বড়ো বামুন কোচ কলিতা কেউট নাথ যোগী বঙালী নেপালী বিহারী আদিবাসী বিভিন্ন ধরনের রাভা গারু হিন্দু মুসলমান খ্রিস্টান বুদ্ধিস্ট জৈন শিখ সকল
জাতি ধর্ম ভাষা আমি মিলিত প্রচেষ্টায় আগন্তুক দিনত এই অঞ্চলের উন্নয়নের দিকত ঐক্যবদ্ধ হয়ে কাম করে যাম। গতি সেই লক্ষ্যে আমি বিচার যে বিটিআরত বিজেপি সরকার হওয়াটো অত্যন্ত দরকার। মুখ্যমন্ত্রী অংশগ্রহণ করেছে বিশাল নির্বাচনী সভাত আর বিশাল জনসভা, তাদের মুখ্যমন্ত্রী বিজেপিয়ে কি ধরনের সবকা সাথ সবকা বিকাশ মূল মন্ত্র আগবাড়িছে আর সেই ধরনের প্রতিটি জাতি জনগোষ্ঠীয় বিজেপির সরকার অহার লগে কি ধরনের সা সুবিধা লাভ করব, পূর্বর সরকারের কি ধরনের খেলিমেলি হয়েছিল, কি ধরনের বঞ্চিত হয়েছিল জনসাধারণ ভোটার রাইজক বিজেপির ভোট দিবল আহ্বান জানাইছে, বিজেপিক ভোট দিয়ার আহ্বান জানাইছে এই নির্বাচনী প্রচার সভারপর মুখ্যমন্ত্রী সর্বানন্দ সোণোৱালে। বাক্সার নিমত আছিল মুখ্যমন্ত্রী সর্বানন্দ সোণোৱালের এই বিশাল জনসভাখন, এই বিশাল জনসভাত অংশগ্রহণ করলে মুখ্যমন্ত্রীগিয়ে আর এই কেটা দিনত মাজত যেহেতু দুটা দিন আছে আর দুটা দিনের পিছতে বিটিসি নির্বাচনক লৈ আজি মুখ্যমন্ত্রীর সভা জনসভা প্রচার সভা আছিল বাক্সার নিমুয়া। বিরতি এটার পিছত পুনৰ স্বাগতম জানাইছো। লাওখোৱা অভয়ারণ্যর পার্শ্ববর্তী অঞ্চল ঢেকিয়াপতিয়া বাঘে সন্ত্রাস চলাইছে, বাঘর আতঙ্কত উজাগরি নিশা কটাবলগিয়া হয়েছে অঞ্চলবাসী, বাঘর আক্রমণত কেইবাটাও গরু মহ ইতিমধ্যে নিধন হয়েছে, এতিয়াও অঞ্চলটোত বিচরণ করে আছে বাঘে। আর সুতিরপার চিতলমারীর রাজহ গাঁওয়ার বাসিন্দা তথা গোপালক হাসেন আলিয়ে পুয়াই বনাঞ্চলত এৰি দিছিল কেইবাটাও গরু মহ, কিন্তু সন্ধিয়া বাঘর আক্রমণের বলি হয়ে তেজেরে লুটুরি পুতুরি অবস্থা আহিল গরু মহকিটা। গাঁওয়ার রাইজর মতে দহর পৰা বারোটাক ঢেকিয়াপতিয়া বাঘে নিতৌ সন্ত্রাসের সৃষ্টি করেছে অঞ্চলট। লাওখোৱা বুঢ়া চাপৰি অভয়ারণ্যর পৰা উলা আহিছে বাঘ। ইতিমধ্যে বন বিভাগে সাংবাদিককো জানিবলৈ দিয়া মতে বহুকেইটা ঢেকিয়াপতিয়া বাঘর মুক্ত বিচরণের যে দৃশ্য সেয়াও বনকর্মীসকলে প্রত্যক্ষ করেছে, লগতে কিছু দৃশ্য বন বিভাগের কেমেরাতো আবদ্ধ হয়েছে। আজি কিছুদিন ধরে মানে বাঘর যে সন্ত্রাস আরম্ভ হয়েছে আমার গাঁৱৰ বহুত কেইবাটা গরু মোহ নষ্ট করে পেলাইছে আর জখমিয়ে হয়ে পেলায় ঘরত আহিও মরিছে। ইতিমধ্যে পরহি আমার দুটা গরু মারি পেলাইছে আর দুটা গরু জখমিয়ে হয়ে আহিছে আপনাদের দেখিছে। আজি দুমাহ ধরে এনেকা সন্ত্রাস করে আছে, মানে খুঁটির গরু মোহ বহুত মারিছে, শ গরু মারি পেলালে প্রায় এশর উপর হব। আমি বন বিভাগ এইটাই আহ্বান করো যাতে এই বাঘর সন্ত্রাসের পর আমাক অল্প মুক্ত করে। আমি যেহেতু রেভিনিউ ভিলেজের মানুষ, লাওখোৱা অভয়ারণ্যতেই আমার ঘর, গতি যাতে গাঁও বস্তি গাঁত আহিবলে সন্ত্রাস নকরে তার কারণে রাতে পহরার ব্যবস্থা করব। কোকরাঝাৰত প্রাক নির্বাচনী হিংসা, বিপিএফর কার্যালয় লণ্ডভণ্ড করেছে দুর্বৃত্তই, বেনার পোস্টার ফলার লগতে ভাঙি পেলাইছে বাইক পর্যন্ত, ইউপিপিএলর বিরুদ্ধে গুরুতর অভিযোগ উত্থাপন করেছে বিপিএফ কর্মীয়ে, কার্যালয় লণ্ডভণ্ড করার অভিযোগ আনহাতে নচ্ছাত করেছে সম্পূর্ণরূপে ইউপিপিএলে, কেইবাটাও নির্বাচনী হিংসাত্মক ঘটনা সংঘটিত হয়েছে কার্যালয়ত, হিংসাত্মক ঘটনা বা কার্যালয় লণ্ডভণ্ড করার ঘটনা, দুর্বৃত্তই লণ্ডভণ্ড করার ঘটনা পোহর আহিছে। আর পুনের কোকরাঝাৰত তেনে প্রাক নির্বাচনী হিংসার খবর, বিপিএফর কার্যালয় লণ্ডভণ্ড করেছে দুর্বৃত্তই আর বেনার পোস্টার ফালিছে, লগতে এখন বাইক ভাঙিছে, ইউপিপিএলর বিরুদ্ধে অভিযোগ আনিছে বিপিএফ কর্মীসকলে, আর আনহাতে ইউপিপিএলে কার্যালয় লণ্ডভণ্ড করার যে অভিযোগ সেয়া সম্পূর্ণরূপে নচ্ছাত করেছে। সন্ধ্যাত এই বাইক মারি ফেলার পর ভাঙা চিঙ্গা করে আহি এই মানুষবিলাকে হয়তো আমার এই পার্টি অফিসক ইয়েতে মানে সব মানে বেনার ঠেনার যেটু কিবা লগাওয়া আসলে রাউন্ড বেড়া ঠেরা দিয়া হয়েছিল সেইবিলাক ইয়েতে ভাঙা চিঙ্গা করে গল ওলাই যায় ওলাই যায়। এই কাণ্ড তো স্যার ইহতর মনত কি আছিল সেটুকু আমি কব নোৱাৰে, কিন্তু আমি আপোনালোকে প্রচার অভিযান কৈছিলে? হ্যাঁ, প্রচার অভিযান আমি কৰিছিলোঁ, রাইজক এনে সাধারণ রূপে আমি বুজাই আছিল এইখানে, ইয়ার পিছত ইয়ার মাজতে ইহতে আহি ইহতর বা মনত কি আছিল আমি নাজানো।
रंगियार बनगांव निशा भयंकर जुई बनगांव निवासी आहमेद आनसार गृह अग्निकाण्ड संघटित है चार कोठाली दबदपा ज्वलि चारखार हो जाए अंचल मुहूर्त हुआ दुआ लगे अग्निकाण्ड जा नगद त्रिश हजार टका प्राय पांच लाखको अधिक मूल्य सा सामग्री सम्पूर्ण रूप भस्मीभूत कमे प्राण रक्षा कर घर भर पांच जनक लोक दुर्घटना आघातप्राप्त घर गी आहमेद आनसारी और अग्नि निर्वापक बाहन खबर दिया है जदि तत्मुहूर्त जुईत जह जाए উঠিল উঠি পেলাই আটা বাচি পাৰোঁতে মই উঠছো আম্মা উঠছি উঠি পেলাই কৈছে জুই লাগছে উঠি পেলাই তাৰপিছত গেছো যাই পেলাই চাওঁ পুৰা জুই লাগি গেছি সেইভাগে গেছো যাই পেলাই তাতে ৰখছো মানুহবিলাক মাতছো মাতি তাতে আছি আহি পেলাই চাওঁ পুৰা জেগা পুৰা জ্বলি গেছি বস্তুগিলা চব জ্বলি গেল ত্ৰিছ হাজাৰ টকা থৈছিলোঁ সেইটো জ্বলি গেল সোণা চোনা আছিল এগুলো গেল তাৰপিছত চাৰিখন পালাং